শুভ সকাল বন্ধুরা, পূজা লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো? আমরা এখন মোটামুটি সবাই ভালোই আছি। গণেশেরও শরীরটা এখন আগের থেকে অনেকটা ভালো। আমি খেলাম একটা গ্যাসের ওষুধ আর তার সাথে 1 গ্লাস জল। পাতিলেবু এখন নেই, পাতিলেবুর জলটা দুদিনের জন্য স্টপ রেখেছি। রেখে এখন আমি রোজ সকালবেলা করে 1 গ্লাস জল খাচ্ছি। এটাও আমি ওই ইউটিউব থেকেই দেখেছি আর কি, ডায়েটেরই একটা পার্ট বলতে পারো। তো সেই জন্য যেটুকু ওই বলেছি, যেটুকু মানা যায় সেটুকুই মানি। তো চলো এখন রান্না বসাবো। ওদিকে রান্না হচ্ছে, এদিকে ভাত বসিয়েছি, আর ওদিকে দেখো হচ্ছে চিংড়ি মাছ ভাজা। চিংড়ি মাছ দিয়ে হবে আজকে এঁচোড়ের তরকারি। তো আলু আর চিংড়ি মাছ দুটোই দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভাজার পরই আলু দিয়ে দিলাম। আর এই কড়াইটা যেহেতু কাল তান্দুরি করার জন্য নামিয়েছিলাম, তো আজকে আমি এটাতেই রান্না বসিয়ে দিলাম। আজকে আর অন্য কড়াইতে বসালাম না রান্না। আর দেখো ওদিকে এঁচোড়টাকে আমি সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। ভাতটা এখন একটু বাকি, ওটা আরও একটু হবে, তো সেই জন্য অল্প করে জল দিয়ে গ্যাসটাকে আস্তে করে দিলাম। আর এঁচোড়টা দিয়ে গ্যাসটা আস্তে করে দিয়েছি, ওটা একটু ভাজা ভাজা হোক। আর এদিকে চলে এসেছি ঘর মুছতে। সকালবেলা ঘুম থেকে উঠে আর নিঃশ্বাস নেওয়ার মনে হয় যেন সময় পাই না, একটার পর একটা কাজ করতেই থাকি। মেয়ে আজকে এখনো এই ঘরে এসে শোয়নি, আর গণেশ হচ্ছে এই ঘরে এসে আর শোবে না। গণেশ একদম উঠে পড়বে, কারণ গণেশ আজকে কাজে যাবে তাড়াতাড়ি। গণেশ যখন তাড়াতাড়ি কাজে যায় আমার তাড়া আরও বেশি করে লেগে যায়, জানো তো। যাই হোক, ওই ঘর মোছা কমপ্লিট, আর এই ঘরটাও চলো ঝটপট করে মুছে ফেলি। ওই পাশটা আমার মোছা হয়ে গেছে, শুধু এই পাশটুকু মুছলেই ব্যাস ঘর মোছা আমার কমপ্লিট। আর মেয়ে দেখো এখনো মশারি কিন্তু রয়েছে এই ঘরে, মেয়ে এখনো যায়নি, ওকে আমি পাঠাবো, ডেকে দেবো ওকে। কারণ এই ঘরের খাটটা ঝেড়ে নিয়ে আমি একদম মাদুরটা পেতে তারপর আবার যাব রান্নার দিকে। ওদিকে জামা কাপড় কেচেছি অনেক, সেগুলোকে এখনো মেলে উঠতে পারিনি। এদিকে ভাতটা প্রায় হয়ে এসছে, ভাতের মাঠটা গেলে নেবো। আর এ দেখো এঁচোড়ের তরকারিতে মশলা যা যা দরকার সব দিয়ে দিলাম। নুন হলুদ স্বাদ মতন, আর ওদিকে দিয়েছি হলো আদা কাঁচা লঙ্কা জিরে বাটা, আর একটু পেঁয়াজ বাটা দিয়েছি আজকে। স্বাদ মতন একটু মিষ্টিও দিয়ে দিয়েছি, আর একটু দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। ব্যাস সব দিয়ে এটা এবার কষানো হোক। আর ওদিকে আমি যাই গিয়ে ভাতের মাঠটাকে ঝটপট করে গেলে ফেলি। ভাতের মারগালা হয়ে গেছে দেখো, এদিকে এঁচোড়ের তরকারিও পুরোপুরি কমপ্লিট। দিয়ে দিলাম একটু গরম মশলা, ব্যাস এবার এটা নামিয়ে রান্না বসাবো। আরেকটা অন্য বলতে খয়রা মাছ রাঁধবো, খয়রা মাছ বেগুন দিয়ে সর্ষে দিয়ে, সেটা এখন বসাবো। মেয়েকে পাঠিয়ে দিয়েছি ওই ঘরে, আর গণেশও উঠে পড়েছে, ও গেছে বাথরুমে। আমি এদিকে খাটটাকে ঝেড়ে মাদুরটা একদম পেতে নিলাম। পেতে চলো এবার পড়াতে বসবো। গণেশ এই যে বেরিয়ে যাচ্ছে, এখন বাজে হলো 7:25। এখনও আমার পড়তে আসেনি, কিন্তু তার আগেই গণেশ বেরিয়ে গেল আজকে। আর দেখো এখনই কত রোদের তাপ। তো যাই হোক, আজকে ও গাড়িটা নিয়েই যাচ্ছে, ওর একটু তাড়া আছে আজকে কাজে, তো সেই জন্য গাড়ি নিয়েই গেল। এখন বাজে হচ্ছে 9:40, আর আজকে সমস্ত কাজ কমপ্লিট। অনেক সকাল সকাল আছে, ঘুম থেকে উঠেছি। দেখো মেয়ে পুরো রেডি, এই যে মোজা পরছে। আর এদিকে পরে চলে যাওয়ার পর আমি বিছানা ঝেড়ে পরিষ্কার করে একদম গুছিয়ে ফেলেছি। পরেও চলে গেছে 9:30টার মধ্যে। আর ওদিকে বেলায় আজকে পড়ানো নেই, আর আজকে একদম ফ্রেশ মুড। এখন যেহেতু গরম পড়ে গেছে, শীত নেই মানে ঠান্ডা নেই, তো সকালে উঠতেও কোনো সমস্যা নেই। আগে 10 মিনিট লেট করে উঠি এই হতো আর কি। আর তাছাড়া গণেশ অনেক সকাল সকাল বেরোবে বলে আমাকে কাল রাত্রেই বলে রেখেছে, লেট যেন সকালে না হয়। গণেশের ভয়ে আমি সারা রাত ঘুমাতেই পারিনি, এমন ভয় দেখিয়েছে। বলেছে 10 মিনিট যদি দাঁড়াতে বলেছে আমাকে, টিফিন রেডি হয়নি কি গো, 10 মিনিট দাঁড়াও, এই কথা যদি বলেছো তাহলে কিন্তু ঝামেলা হবে সকালবেলা। মানে এতটাই সকাল সকাল ওকে বেরোতে হবে, আর লেট করা যাবে না, এই ভয়ে আমি আজকে মানে রোজ উঠি আমি 5টায়, আজকে আমি উঠেছি 4:40। তখন থেকে আমি জেগে বসে আছি, ভাবছি এক্ষুনি উঠবো এই করতে করতে 5টা বাজতে 10 মিনিট বাকি। তখন ভাবলাম না, এবার উঠে পড়ি, না হলে লেট হয়ে যাবে। তো চলো মেয়েকে এখন দিয়ে আসি গাড়িতে, দিয়ে এসে তারপর ঘরে টুকটাক কিছু কাজ আছে। মেয়েকে গাড়িতে তুলে দিয়ে চলে এসেছি ঘরে। তো এখন আগে এই ঘরের বিছানাটাকে ঠিকঠাক করে গুছিয়ে নেব। মেয়ে তো ঘুম থেকে উঠে আর এই ঘরের বিছানাটাকে ঠিকঠাক করে গোছায়। গোছাতে আলনায় অনেক জামা কাপড় জমে গেছে, তো স্নান পুজো সেরে এবার চলে আসলাম আলনার জামা কাপড়গুলো গুছাতে। স্নান করে কিন্তু আমি নাইটি চেঞ্জ করে পুজো দিয়েছিলাম, তারপরে আবারও আমি এই নাইটিটাই পরে নিলাম। এই নাইটিটা একটু ঘামে নি, তো সকালবেলা বাসির নাইটি ছেড়ে এটা পরেছি, তো সেই জন্য ভাবলাম যে এই নাইটিটা এখন ধোবো না, ঘামিনি যখন অসুবিধা নেই। আর অনেক সকাল সকাল রান্নাও হয়ে গেছে। আর যেদিন মাছ টাছ ধোয়ার ব্যাপার থাকে সেদিন না নাইটিতে ছিটে যায়, তো আজকে সেরকম কিছু হয়নি বলে আমি আবার এই নাইটিটাই পরে নিলাম। শুধু শুধু আর নাইটিটা ধুলাম না। তো চলো আলনার জামা কাপড় কটা গুছিয়ে এখন টিফিন খাবো। আজকে সকালে এখন অবধি কিন্তু টিফিন খাওয়া হয়নি, টিফিন খেয়ে আবার আছে আমার অনেক কাজ।
তো কী কাজ আছে চলো আজকে তোমাদের দেখাবো যে আমি ফ্রিজে কীভাবে আমার খাবারগুলোকে স্টোর করে রাখি। সপ্তাহের যে লঙ্কাটা বেটে রাখি সেই লঙ্কা বাটাটা আমার শেষ হয়ে গেছিলো, তো লঙ্কাটাকে আবার পেস্ট করে মিক্সিতে রেখে দিলাম। তো এটা হলো একটা প্রথম, যেটা আমি আগেও তোমাদের দেখিয়েছি যে আমি আদা লঙ্কা কিভাবে পেস্ট করে ফ্রিজে রেখে দিই। তো চলো এবার দেখাই যে আমি কিভাবে ভেজিটেবিলগুলোকে রাখি। তো ট্রেটা বার করে নিলাম। প্রথমেই যেটা কাটছি সেটা হলো শসা। না, শসাকে স্টোর করব বলে কাটছি না, শসাটা আমি স্যালাড বানাবো বলে কাটছি। দুপুরে এখন আমি একটু স্যালাড খাচ্ছি। তো স্যালাডে দেখো শসাটাকে আমি আজকে ভালো করে কুচিয়ে নেব। আজকে একটু অন্য টাইপের স্যালাড বানাবো, ইচ্ছা আছে। এটাও আমার ওই ইউটিউব দেখেই শেখা। তো যাই হোক, তোমরাও চাইলে এরমভাবে স্যালাড খেতে পারো। স্যালাডটা খেতে আমার দারুণ লাগলো। আমি আজকে ফার্স্ট টাইমই বানালাম, তো খেতে দারুণ লাগলো। মেয়েকে বললাম, মেয়ে বললো মা আমাকেও তাহলে একদিন বানিয়ে দিও, আমিও একটু খেয়ে দেখবো। তো সত্যি কথা আমার খুব ভালো লাগলো স্যালাডটা এইভাবে খেতে। আমি আগে কোনোদিনও এইভাবে স্যালাডটাকে কিন্তু খাইনি। স্যালাডের জন্য অল্প করে একটু গাজর ভালো করে কুচিয়ে নেব। আর বাদবাকি যে গাজরটা রয়েছে, মানে এতটা গাজর দিয়ে তো আর স্যালাড বানাবো না, বাদবাকি পুরো গাজরটাই আমি এরকমভাবে ঝিরিঝিরি করে কেটে রেখে দেবো স্টোর করে, যাতে আমাকে রোজ রোজ এই গাজর কাটতে বসতে না হয়। রোজ রোজ সবজি কাটতে বসাও একটা ঝামেলা। আর আমার যেভাবে সকালে রান্না ভীষণ তাড়া থাকে, তো যেটুকু পারি কেটে গুছিয়ে রাখি। আজকে যেহেতু বেলায় টিউশানি নেই, তো যেটুকু পারবো গুছিয়ে রেখে দেবো। সাথে সাথে তোমাদেরকেও দেখাবো যে কীভাবে আমি জিনিসটা রাখি। এই সাদা কন্টেনারটা দেখতে পাচ্ছ, এই সাদা কন্টেনারটা কিন্তু আমি মিশো থেকে কিনেছিলাম। আমার আগের ভিডিওয়ে তোমরা দেখতে পাবে। তো এই কন্টেনারগুলোর মধ্যে কিন্তু আমি সমস্ত ভেজিটেবিলগুলোকে স্টোর করে রাখার চেষ্টা করি। এভাবে কিন্তু আমি ফ্রিজের মধ্যে সমস্ত ভেজিটেবিলগুলো বলো, মাছ বলো, সব কিছু স্টোর করে রাখি। তারপরেই করে নিলাম একটু দুধ চা। চায়ের তো সময় হয়েই গেছে, এ তো চায়ের নেশা। যাই হোক, 1 কাপ দুধ চা করে নিয়েছি। চলো এখন চাটা খাই। আর এখন বাজে হলো 1:45। সমস্ত কাজ সারতে সারতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। আর দেখো একদম স্যালাডটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর তোমাদের দেখানোর জন্য নিয়েও চলে এসেছি। শসা, পেঁয়াজ, গাজর কুচি, একটু পাতিলেবু আর নুন দিয়ে।